ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ অ্যান্ড আইসিডিএস রেজাল্ট আপডেট সম্পর্কিত বিস্তারিত তথ্য শেয়ার করতে চলেছি আজকের ভিডিওতে, যেখানে ক্লার্কশিপ পরীক্ষার ডকুমেন্ট ভেরিফিকেশন লিস্ট কখন বেরোতে চলেছে, টাইপিং টেস্ট কবে হবে, টাইপিং কেমনভাবে নেওয়া হবে, নিয়োগ সম্পন্ন হতে কতদিন লাগবে, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেট তোমাদের জন্য সূত্র অনুযায়ী যে আপডেট পেয়েছি সেটাই কিন্তু শেয়ার করতে চলেছি আজকের ভিডিওতে। সুতরাং তোমাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই রকম ভিডিও তোমরা কোথাও দেখোনি। আজকে তোমরা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো তাহলে তোমরা কিন্তু সম্পূর্ণ ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে আজকের এই ভিডিও থেকে। তো চলো বন্ধুরা, আজকের মূল টপিকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে আইসিডিএস রেজাল্ট, সেই আইসিডিএস রেজাল্ট কিন্তু ডিসেম্বরেই প্রকাশ হবে। আমি তোমাদের জানিয়েছিলাম কালকের একটি ভিডিওতে, যেখানে আইসিডিএস সুপারভাইজারের মেইন এক্সামের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে ডিসেম্বরের মিডিল উইকের আগেই, অর্থাৎ ফার্স্ট উইকেও বেরোতে পারে কিংবা সেকেন্ড উইকেও বেরোতে পারে, কিন্তু তোমাদের ডিসেম্বর মাসেই কিন্তু আইসিডিএস সুপারভাইজার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবার তোমাদের জানিয়ে দিই যে ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের রিগার্ডিং অনেকের কিন্তু অনেক কোয়ারি ছিল, আর সেই সমস্ত কোয়ারির অ্যান্সারগুলো নিয়েই আমি উপস্থাপিত হয়েছি তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে, যেখানে ক্লার্কশিপ পরীক্ষার ডকুমেন্ট ভেরিফিকেশন লিস্ট কখন প্রকাশ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ক্লার্কশিপ পরীক্ষার ডকুমেন্ট ভেরিফিকেশন লিস্ট অর্থাৎ ডিভি যে লিস্ট, সেটা কিন্তু ডিসেম্বরের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক, এই দুটো উইকের মধ্যেই কিন্তু তোমাদের লিস্ট প্রকাশ হয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে। একেবারে তোমাদের অথেন্টিক নিউজ, ডিসেম্বরের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ ডিভির যে লিস্ট সেটা প্রকাশ করা হবে। এবং তোমাদের যখনই লিস্ট প্রকাশ হবে তোমাদের অনলাইনের মাধ্যমে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে। যদি তোমরা ডকুমেন্ট ভেরিফিকেশন না করো কোনো কারণবশত কিছু ক্যান্ডিডেট, তাহলে কিন্তু পিএসসি ভেবে নেবে যে তোমরা এই ক্লার্কশিপ পরীক্ষার জন্য চাকরিটি করতে ইচ্ছুক নও, তার জন্য তোমরা অনলাইনে ডকুমেন্ট ভেরিফিকেশন করোনি। সুতরাং তোমরা কেয়ারফুলিভাবে কিন্তু খুব সুন্দরভাবে ডকুমেন্ট ভেরিফিকেশনটা করে নেবে অনলাইনের মাধ্যমে। এটা কিন্তু তোমাদের সঠিক খবর, অনলাইনেই কিন্তু হতে চলেছে। এবার বলি টাইপিং টেস্ট কবে হবে। তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন লিস্ট কমপ্লিটভাবে প্রকাশ করার পর সম্পন্ন হতে তোমাদের 20 থেকে 25 দিন কিন্তু সময় নেবেই, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। তাহলে তোমরা বুঝতে পারছো টাইপিং টেস্ট কিন্তু জানুয়ারি মাসে তোমাদের চলে যেতে পারে মিডিল উইক কিংবা তারপরে, অর্থাৎ জানুয়ারি মাসটা ধরে রাখতে পারো তোমাদের টাইপিং টেস্ট হবে। এবার কথা হচ্ছে টাইপিং টেস্টটা তোমাদের কেমনভাবে নেওয়া হবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু করোনা পরিস্থিতিটা নাকি আরও জোরদার হয়ে উঠছে, যার জন্য তোমাদের টাইপিং টেস্ট কিন্তু আরও ডিলে হতে পারে। কেননা তোমাদের টাইপিং টেস্ট রিজিয়ন অনুযায়ী হওয়ার চান্স প্রবল রয়েছে। রিজিয়ন বলতে ধরো আমরা উত্তরবঙ্গের ক্যান্ডিডেট যাদের সেন্টার রয়েছে তাদের জন্য আলাদা হবে, আবার যারা নর্থ বেঙ্গল কিংবা সাউথ বেঙ্গল, তারপরে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, বারাসাত, এদের জন্য একটা আলাদা সেন্টার রয়েছে। তারপর জঙ্গলমহল অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, এদের জন্য আলাদা সেন্টার রয়েছে। তাই তাদের রিজিয়ন অনুযায়ী কিন্তু টাইপিং টেস্ট করানো হবে। তো বন্ধুরা, নিয়োগ সম্পন্ন হতে প্রায় তোমাদের এই যে 2022-এর প্রায় মিডিল মাস লেগে যাবে, অর্থাৎ তোমাদের প্রায় জুন জুলাই মাস পর্যন্ত লেগে যেতে পারে। কেননা আমরা দেখেছি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেও কিন্তু একদিকে রেজাল্ট প্রকাশ হয় না, রেজাল্ট প্রকাশের পর লিস্ট প্রকাশ করছে না পিএসসি। তো আশ্চর্য হওয়ার কিছুই নেই, প্রায় 2022 সম্পূর্ণটাই লেগে যেতে পারে। যেমনটা পিএসসি তাদের নিয়ম কানুন পরিবর্তন করে না, যেটা নিয়ম সেই অনুযায়ী যদি করে। তো বন্ধুরা, আজকের এই মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিওটির জন্য অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করবে, এবং এর প্রতি যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে।